রমজান মাস মানেই বদলে যাওয়া শহর। ভোরে সেহরির ডাকে ঘুম ভাঙে, দিনে রাস্তাঘাট কিছুটা শান্ত, আর বিকেল হলেই পুরো এলাকা রূপ নেয় ইফতারের মহাবাজারে। ঠিক এমনই এক রমজানের দিনে শহরের পুরনো কাঁচাবাজারে নতুন করে আলোচনায় এসেছে একটি দোকান। হালকের বেগুনি দোকান ঘি। এই দোকানের মালিক আর কেউ নয়, আমাদের পরিচিত সবুজ দৈত্য হক। একসময় যে হাল্ক রাগে শহর কাঁপাত, আজ সে শান্ত, সংযমী একজন রোজাদার মানুষ। বিশাল শরীর, শক্ত হাত, কিন্তু চোখে মুখে এক অদ্ভুত নম্রতা। ভোর 4টায় সেহরি শেষ করেই হাল্ক বাজারে আসে। অন্য দোকানদাররা তখনও পুরোপুরি ওঠেনি। হাল্ক নিজেই বস্তা থেকে বেগুনি বের করে পানি ছিটিয়ে সাজিয়ে রাখে। বড় বেগুনি, ছোট বেগুনি, লম্বা বেগুনি, সব আলাদা করে। সে মনে মনে বলে, রোজা রেখে কাজ করাও ইবাদত-ই। সকাল গড়িয়ে দুপুর হয়। সূর্যের তাপে বাজার ফুটন্ত কড়াইয়ের মতো। রোজা রেখে দাঁড়িয়ে থাকা সহজ নয়। গলা শুকিয়ে যায়, মাথা ভার লাগে। তবুও হাল্ক কাউকে রাগ দেখায় না। কেউ দরদাম করলে সে হাসি মুখে শোনে। এক মহিলা এসে বলে, ভাই, একটু কম হবে? হাল্ক মুচকি হেসে উত্তর দেয়, রমজান মাস, নেন আপা। দোয়াই আসল দামকে। দুপুরের পর ক্ষুধা আরও বেড়ে যায়। পাশের দোকান থেকে ইফতারের প্রস্তুতির গন্ধ আসে, ছোলা সেদ্ধ হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে। হাল্ক চোখ বন্ধ করে আল্লাহর নাম নেয়। সে জানে রোজার আসল পরীক্ষা এখানেই। বিকেলের দিকে বাজারে মানুষের ঢল নামে। সবাই ইফতারের জন্য সবজি কিনছে। হাল্কের দোকানে ভিড় সবচেয়ে বেশি। কারণ মানুষ জানে এখানে ঠকানো নেই। এক বৃদ্ধ মানুষ আসে, হাতে কাঁপুনি, পকেটে অল্প টাকা। সে চুপচাপ দাঁড়িয়ে থাকে। হাল্ক কিছু না বলে তার থলেতে বেগুনি ভরে দেয়। বৃদ্ধের চোখ ভিজে যায়। হাল্ক শুধু বলে, রমজানে কাউকে খালি হাতে ফেরানো যায় না ঘি। মাগরিবের আজান পড়ে যায়। চারদিক হঠাৎ শান্ত হয়ে আসে। দোকানিরা তাড়াতাড়ি দোকান বন্ধ করছে। হাল্কও ধীরে ধীরে বেগুনির জুড়ি গুছিয়ে রাখে। এক কোণে বসে খেজুর আর পানি দিয়ে রোজা ভাঙে। সারাদিনের ক্লান্তি যেন এক মুহূর্তে উধাও হয়ে যায়। হাল্ক আকাশের দিকে তাকিয়ে মনে মনে দোয়া করে। আজ তার রোজা পূর্ণ হয়েছে, তার ধৈর্য ভাঙেনি। রাতে দোকান বন্ধ করে হাঁটতে হাঁটতে হাল্ক ভাবে, আজ সে শুধু বেগুনি বিক্রি করেনি। আজ সে মানুষের ভালোবাসা পেয়েছে। আজ সে নিজের ভেতরের রাগকে জয় করেছে। সবুজ দৈত্য বুঝে গেছে, আসল শক্তি মারধরে নয়। আসল শক্তি সংযম, ধৈর্য আর রমজানের শিক্ষা।